আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল তাসরিনার রান্নাঘর। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন পপসিকল রেসিপি। আজকের রেসিপিতে আপনাদের দেখাবো কিভাবে সহজেই রেস্টুরেন্ট স্টাইলে চিকেন পপসিকল তৈরি করা যায়। এটা খেতে অনেক মজাদার ও ক্রিস্পি একটা স্ন্যাক্স। চিকেন পপসিকল তৈরি করার জন্য আমি এখানে একটা মুরগির বুকের মাংস ও দুইটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এখন মাংসটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিব। এবার মাংস ও আলু আমি সেদ্ধ করে নিব। মাংস সেদ্ধ করার জন্য চুলায় একটি প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে এর মধ্যে দিয়ে দিব মাংসের টুকরোগুলো। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ রসুন বাটা ও হাফ চা চামচ আদা বাটা। এখন এগুলোকে একটু নেড়েচেড়ে দিব। এখন মাংসটাকে আমি ভালো করে সিদ্ধ করে নিব এবং সাথে অন্য চুলায় আমি আলু সিদ্ধ করে নিচ্ছি। আমার মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি পানি ছাড়িয়ে ঠান্ডা করে নিব। মাংসগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি এইভাবে হাত দিয়ে ছিঁড়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা আলু দুইটা। এবার এগুলোকে ভালো করে মথে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি, একটা সবুজ ক্যাপসিকাম কুচি, স্বাদমতো লবণ, এক চা চামচ গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ অরিগ্যানো, স্বাদমতো কালো গোলমরিচ গুঁড়া। আপনারা চাইলে এখানে কালো গোলমরিচ গুঁড়ার পরিবর্তে কাঁচামরিচ কুচি বা শুকনো মরিচ গুঁড়াও দিতে পারেন। এবার আবারও এগুলোকে ভালোভাবে মেখে নিব। এবার এর মধ্যে দিয়ে দিব স্বাদমতো চিজ। আবার এগুলোকে একটু আলতো হাতে মেখে নিব। পুডিংয়ের জন্য এখানে আমি 1/3 কাপ ময়দা নিয়েছি আর সাথে দিয়ে দিব স্বাদমতো লবণ। এবার এর মধ্যে প্রয়োজন মতো পানি দিয়ে একটি ব্যাটার বানাবো। ব্যাটারটা এমন হবে যে বেশি পাতলাও না বেশি ঘনও না। আমি একটু দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা। বেশি পাতলা হলে পপসিকল কাভার হবে না। সাথে আরও নিয়েছি পরিমাণ মতো ব্রেড ক্রাম। আমি এখানে ঘরে তৈরি ব্রেড ক্রাম ব্যবহার করছি আর এটির রেসিপি আমার চ্যানেলে আছে, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখন আমি পপসিকল তৈরি করব আর তার জন্য এখানে কিছুটা খামির নিয়ে এর ভেতর একটা আইসক্রিম স্টিক দিয়ে এইভাবে চেপে চেপে ভালো করে পপসিকলসের বা আইসক্রিমের শেপ দিয়ে দিব। এবার পপসিকলটা ময়দার খামিরটার ভেতর এইভাবে চামচ দিয়ে ভালোভাবে চুবিয়ে ব্রেড ক্রামের ভিতর ভালোভাবে গড়িয়ে নিব। এমনভাবে ব্রেড ক্রাম দিয়ে ঢাকবেন যাতে কোনো অংশ ফাঁকা না থাকে, পুরোটাই ব্রেড ক্রাম দিয়ে ঢেকে যায়। একইভাবে আমি সবগুলো পপসিকল বানিয়ে নিব। এবার এগুলোকে আমি তেলে ভেজে নিব। তার জন্য চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পপসিকল দিয়ে দিব। ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন। খুব বেশি একসাথে না ভেজে অল্প অল্প করে ভাজবেন। সেই সাথে ঘন ঘন নাড়াচাড়া করবেন না, তাহলে পপসিকল ভেঙে যাবে। যখন পপসিকলটা সোনালি কালার চলে আসবে তখন উল্টিয়ে দিতে হবে। এবার আবারও পপসিকলগুলো যখন সোনালি কালার চলে আসবে তখন নামিয়ে নিতে হবে। একইভাবে আমি সবগুলো পপসিকল ভেজে নিব। আর এর সাথে হয়ে গেল আমার মজাদার ও ক্রিস্পি স্বাদের চিকেন পপসিকল রেসিপি। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজার। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী রেসিপি পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।